হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম করছি একটা গ্রিনারি এনভায়রনমেন্ট থেকে নতুন একটা ভিডিওতে। একটা সবজি দেখো, কুমড়ো, খুব সুস্বাদু সবজি। আর এর পাশেই কিন্তু একটা বাস্কেট, আর যেই বাস্কেটে আজকে আমি টয় ভেহিকলস কালেক্ট করব। তো ওয়াও ফ্রেন্ডস, মুভ না করতেই দেখো ফার্স্টেই একটা টয় দেখে ফেলেছি। আর এটা হচ্ছে একটা ট্রাক ভেহিকল, খুবই অসাধারণ একটা ট্রাক ভেহিকল। ওয়াও, নাইস কালার কম্বিনেশন, একটা এক্সকেভেটর ট্রাক, অসাধারণ একটা এক্সকেভেটর ট্রাক। দেখো এই পার্টটা এক্সকেভেট করা হয়, এই পার্ট দিয়ে খুবই চমৎকার কালার কম্বিনেশনের একটা এক্সকেভেটর ট্রাক কিন্তু পেয়ে গেলাম চিপ প্লাস্টিকের। তো এটাকে বাস্কেটে নিয়ে আমি সামনে মুভ করব। ও ওয়াও ফ্রেন্ডস, এটার কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো, কতটা চমৎকার একটা কালারের লেডার ট্রাক। ওয়াও, আমি এটাকে একটু রাখি এখানে। এই পার্টটা তোমাদেরকে আমি মুভ করিয়ে দেখাবো এখন। এই যে দেখো, এটা কিন্তু পুরোপুরিভাবেই মুভ করানো যায়। আর এটা এখন একটু চালালে কিন্তু এরকম হবে। খুবই অসাধারণ একটা লেডার ট্রাক, একেবারেই একটা অ্যারিয়াল লেডার ট্রাক কিন্তু আমি এখানে পেয়ে গেলাম। অসাধারণ একটা কালারের সাথে কিন্তু রয়েছে এই লেডার ট্রাকটি। নাইস একটা কম্বিনেশন, নিয়ে নিলাম এটাকে বাস্কেটে। দেন ও ফ্রেন্ডস, এখানে আরও একটা কিছু দেখতে পেয়েছি। ওয়াও ওয়াও, দেখো একটা বুলডোজার, কনস্ট্রাকশন বুলডোজার। ও হো, এটা কিন্তু সত্যি অনেক বেশি অসাধারণ। এই সাইডটা দেখো একটু রিফ্লেকটিভ, আর বুলডোজারের কালারটা কিন্তু পুরোপুরি রিয়েলিস্টিক। সত্যি সত্যি অসাধারণ একটা কনস্ট্রাকশন বুলডোজার। এটা মেবি লাইটেনিং অ্যান্ড মিউজিক্যালও। ইয়াস, এখানে ব্যাটারি সেট আপ রয়েছে, বাট আমার কাছে ব্যাটারি নেই, তাই আমি চালিয়ে দেখাতে পারলাম না। নেক্সট কোনো ভিডিওতে হয়তো বা দেখাবো তোমাদের। তো এটাকে নিয়ে নিচ্ছি বুলডোজারটি। আর তারপরে ইয়াস, এইদিকে কিছু একটা দেখেছি, আরও একটা ট্রাক ভেহিকল। এটা কিন্তু একটা ট্যাঙ্ক ট্রাক। ওয়াও, কতটা রিয়েলিস্টিক, কতটা বাস্তবসম্মত একটা ট্যাঙ্ক ট্রাক দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো ফ্রেন্ডস। ওয়াও, অসাধারণ সত্যি, 6 চাকার একটা পুরোপুরি রিয়েলিস্টিক ট্যাঙ্ক ট্রাক। একেবারেই রিয়েলিস্টিক একটা ট্যাঙ্ক ট্রাক কিন্তু আমি কালেক্ট করে নিলাম এখান থেকে। আর এখানে রয়েছে দেখো আরও একটা ট্রাক ভেহিকল। ও হো, এটা কিন্তু একটা ফায়ার ট্রাক, যেটা হচ্ছে একটা ইমার্জেন্সি ভেহিকল, ফায়ার রেস্কিউ ইউনিট। এটা ব্যবহার করে থাকে এই ফায়ার ট্রাকগুলো। আগুন লাগলে বা কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে কিন্তু ফায়ার ইউনিট চলে যায় এই ট্রাক নিয়ে। 6 চাকার একটা চিপ প্লাস্টিকের ফায়ার ট্রাক কালেক্ট করে নিলাম। দেন আমি এইদিকে মুভ করব ফ্রেন্ডস, দেখবো আর কি পাই তোমাদের জন্য। ওয়াও ওয়াও ফ্রেন্ডস, দেখো, ইয়াস, একটা 2-in-1 ভেহিকল। 2-in-1 ভেহিকল বলতে একটা হচ্ছে কনস্ট্রাকশন ড্রিল পার্ট, দেখো এই পার্টটা ইয়েলো কালার পার্টটা হচ্ছে ড্রিল পার্ট, আর গ্রিন কালার পার্টটা হচ্ছে বুলডোজার পার্ট। দুইটা পার্ট কিন্তু একটা ভেহিকলের মধ্যে, দ্যাটস মিন 2-in-1 ভেহিকল। দুইটা কাজ কিন্তু এই একটা মেশিন দ্বারা করা যায়, একটা ভেহিকল দ্বারা করা যায়। কনস্ট্রাকশন ভেহিকল, বুলডোজার উইথ ড্রিল, কনস্ট্রাকশন ড্রিল। ইয়াস, এবার কিন্তু আমি এই দিকে যাব। আর ওয়াও ফ্রেন্ডস, এই ঝোপটার মধ্যে কিন্তু কিছু একটা পেয়ে গিয়েছি। দেখো, এটা মেবি 8 চাকার একটা ট্রাক, ট্যাঙ্ক ট্রাক, আরও একটা ট্যাঙ্ক ট্রাক। এটা একটু রোদ্রে দেখাই আমি, কত সুন্দর লাগছে রোদের মধ্যে দেখতে। দেখো, ওয়াও, ইটস জাস্ট অসম। এখানে একটা ওয়ার্নিং স্টপ, 8 হুইলার। এটা এটা কিন্তু 8 হুইলার একটা ট্যাঙ্ক ট্রাক, খুবই চমৎকার, রিয়েলিস্টিক। এটাকেও নিয়ে নিলাম। দেন ওয়াও, এখানে রয়েছে আরও একটা ট্রাক ভেহিকল। বেশ কিছু ট্রাক ভেহিকল পেয়েছি আজকের ভিডিওতে আমি। এটা কিন্তু একটা মিক্সার ট্রাক। ও হো, পুরোপুরি রিয়েলিস্টিক একটা কনস্ট্রাকশন মিক্সার ট্রাক। এটাও কিন্তু অসাধারণ কালারের। এখানে একটু মাটি লেগেছে, সত্যি অসাধারণ একটা কনস্ট্রাকশন মিক্সার ট্রাক কিন্তু আমি কালেক্ট করে নিলাম। চমৎকার চমৎকার কালারের বেশ কিছু ভেহিকল কিন্তু আমি আজকে কালেক্ট করেছি।
আবারও সামনে যাব, দেখবো আর কি পাই। ওয়াও ফ্রেন্ডস, এখানে কিছু একটা পেয়েছি। ইয়েস, একটা এয়ারপ্লেন, ফানি শেপের একটা এয়ারপ্লেন। ও হো হো, এটা কিন্তু আমি একটু ফ্লাই করে তোমাদের দেখালাম। ফানি শেপের একটা এয়ারপ্লেন, খুবই ফানি। তো এটাকেও নিয়ে নিব। আর কিছুই কিন্তু দেখতে পাচ্ছি না, আমার বাস্কেট কিন্তু মোটামুটিভাবে ফুল হয়ে গিয়েছে। হোপফুলি তোমরা ভিডিওটা এনজয় করেছো। তো ফ্রেন্ডস, এই টয় ভেহিকলগুলোকে এখন আমি একটা সেট আপ আকারে সাজাবো, দেন তোমাদের সাথে আরও একবার দেখিয়ে দিব। তো চলো গাইস, সেট আপ পজিশনে চলে যাই। ফ্রেন্ডস দেখো, কালেক্ট করার পরে কিন্তু আমি টয় ভেহিকলসগুলোকে একটা সেট আপ আকারে এখানে সাজিয়ে নিয়েছি একটা সুন্দর ম্যাটের উপরে। সবগুলো টয় ভেহিকলসই কিন্তু এখানে রয়েছে, যেগুলো আমি একটু আগেই কালেক্ট করেছিলাম। সবগুলোই কিন্তু কালারফুল আর দেখতে খুবই সুন্দর। তো হোপফুলি ভিডিওটা এনজয় করেছো। এনজয় করে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। দেখা হবে পরের ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, বাই বাই।